এই হচ্ছে সেট আপ। খাঁচার সাইজটা হচ্ছে 36, 18, 18। বক্সটা আমি বড় দিছি, বক্স এর চেয়ে ছোট দিলে হয়। আমি বড় দিছি আর বড়টাতেই ভালো ব্রিড করতেছে, বড়টাই ভালো পাখির জন্য। আর মেন বিষয় হচ্ছে পরিবেশটা একটু খোলামেলা রাখতে হয়, মানুষজনের আনাগোনা কম থাকতে হয়, তাহলে প্যারট ব্রিড করানো যায়।